নমস্কার, আমি রিক্তা সরকার, কমপ্লিটেড বিএসসি নার্সিং ফ্রম বিএম বিড়লা কলেজ অফ নার্সিং। নাও আই ওয়ার্ক এট চাচল সুপার স্পেশালিটি হসপিটাল। আজকে আমরা আলোচনা করব বাচ্চাদের কাশি নিয়ে। দেখো, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, আর তাছাড়া বেশিরভাগ বাড়িতেই কিন্তু আমরা বাচ্চাদেরকে এসির মধ্যে রাখি। অর্থাৎ এসি থেকে নন এসি, কন্টিনিউয়াস ওয়েদার চেঞ্জ, এই সব মিলে প্রায় বেশিরভাগ বাচ্চারাই কিন্তু কাশির সমস্যায় ভুগছে। তাই আমরা জানবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আমরা এই কাশির সমাধান করতে পারি, কখনই বা ডাক্তার দেখানোটা অতি আবশ্যক হয়ে থাকে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। কাশির প্রবলেম জেনারেলি প্রত্যেক বাচ্চাদেরই হয়ে থাকে। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করব কি হোম রেমেডি আমি আমার বাচ্চার ক্ষেত্রে ফলো করে থাকি, এবং কখন এই হোম রেমেডিগুলো কাজে না দিলে ডাক্তারের কাছে যাই, বা কতদিন পরই বা তোমাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত, এবং কি নেসেসিটি অ্যাকশন নেওয়া উচিত বাচ্চাদের কাশি দূর করার জন্য। এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকের ভিডিওটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো বাচ্চাদের কাশি কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। একটা ঠান্ডা লেগে যাওয়ার ফলে কিন্তু বাচ্চাদের কাশি হয়। এছাড়া যদি ধরো এমন কোনো জায়গায় বাচ্চা যাচ্ছে যেখানে প্রচণ্ড ধোঁয়ার মধ্যে বাচ্চা থাকে, যানবাহনের ধোঁয়া হোক বা রান্নার সময়ের কোনো ধোঁয়া হোক, সেখান থেকেও কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে কাশি রিলেটেড। খুব কম কেসেই কিন্তু বাচ্চাদের কেউ সিভিয়ার প্রবলেম থেকে কাশি হয়ে থাকে। তোমাদের লক্ষ্য করতে হবে বাচ্চা কাশির সময় ব্রিদিং প্রবলেম হচ্ছে কিনা। যদি ব্রিদিং প্রবলেম হয় তাহলে অবশ্যই কিন্তু তৎক্ষণাৎই বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে এবং সঠিক চিকিৎসার মধ্যে আসতে হবে। এছাড়া যদি বাচ্চার অ্যাস্থমা থাকে, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া থাকে, তাহলেও কিন্তু বাচ্চাদের কাশি হতে পারে। শুধুমাত্র হোম রেমেডি বা কন্টিনিউয়াস মেডিকেশনের মধ্যে রেখে কাশিটাকে সার্টেন পিরিয়ড টাইমের জন্য আমি দূরে রাখলাম, বাট ভেতরে যে রুটটা সেটা থেকেই গেল, সেটা করলেও কিন্তু হবে না। আমাদের জানতে হবে কোন জিনিসটা থেকে বাচ্চাদের কাশি হচ্ছে। এটা নর্মাল কাশি, কোনো ধোয়া থেকে বা ঠান্ডা লেগেছে বলে, কোনো ফ্লুয়ের কারণে হচ্ছে, নাকি অন্য কোনো রিজন রয়েছে। সেই জন্য একবার ডক্টর কনসালটেশন কিন্তু তোমরা করে নিতে পারো। তো আজকে আমরা জানবো কি হোম রেমেডি আমরা অ্যাপ্লাই করতে পারি আমাদের বাচ্চাদের জন্য, যে ঘরোয়া পদ্ধতিতে আমরা বাচ্চাদের কাশি বাড়িতেই ঠিক করে নিতে পারি উইদাউট এনি মেডিকেশন, আমার প্রথম হোম রেমেডির মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে প্লেন্টি অফ ওয়াটার, মানে অল্প পরিমাণের জল বা লিকুইড দেওয়ার কথা আমি বলছি। বাচ্চা যখন কাশি হয় তখন বাচ্চাদের গলা ভীষণ ইরিটেশনে থাকে, গলায় ব্যথা হতে পারে, সেটা থেকেও কিন্তু কাশিটা আরও বাড়ে। সেই জন্য আরামের জন্য আমরা সেই সময় বাচ্চাকে হালকা গরম জল কিন্তু সারাদিন দিতে পারি। এছাড়া লিকুইড ডায়েটের মধ্যে আমরা দিতে পারি চিকেন স্যুপ, বা যদি তোমরা ভেজিটেরিয়ান হও বা ভেজিটেরিয়ান না হলেও ভেজিটেবল স্যুপও কিন্তু বাচ্চাকে অফার করতে পারো। তার ফলে কি হবে, বাচ্চার গলায় যে ইরিটেশনটা হচ্ছে তাতে অল্প গরম জল খেলে বা অল্প গরম লিকুইড খেলে বাচ্চার কিন্তু গলার ইরিটেশনটা অনেকটা পরিমাণের কমে যাবে। এবং যদি তোমাদের বাচ্চা ব্রেস্ট ফিডিং জার্নির মধ্যে থাকে, মানে 6 মাসের মধ্যে বা 6 মাস পরেও যদি ব্রেস্ট ফিডিং জার্নির মধ্যেই থাকে বাচ্চা, তাহলে অবভিয়াসলি ব্রেস্ট ফিড করাতে পারো। কারণ ব্রেস্ট ফিডিং, ব্রেস্ট মিল্কের মধ্যে রয়েছে অ্যান্টিবডি, যে অ্যান্টিবডি কিন্তু বডির মধ্যে গিয়ে যে ইনফেকশনগুলো রয়েছে সেই জীবাণুগুলোর সাথে ফাইট করতে ভীষণভাবে হেল্প করবে। চিকেন স্যুপ বানানোর সময় কিন্তু তোমরা রসুন অ্যাড করতে পারো, ভেজিটেবল স্যুপের সময়ও তাই রসুন অ্যাড করতে পারো। রসুন কিন্তু খুব ভালো কাজ দেয় আমাদের কাশি কমাতে। তোমাদের বাচ্চা যদি দুধ খেয়ে থাকে তাহলে দুধের মধ্যে কিন্তু একটু হলুদ মিশিয়েও কিন্তু দুধ খাওয়াতে পারো। একটু গরম দুধ করে তার মধ্যে অল্প জাস্ট 1 চুটকি দুধ হলুদ মিশিয়ে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারো। হলুদও কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিকের কাজ করে, এবং এগুলো ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, সে কারণেই বলছি। এবং হালকা গরম হলে বাচ্চার গলায়ও আরাম পাবে, ইরিটেশনটাও কম হবে এবং কাশিটাও দূর হবে। আমার দ্বিতীয় হোম রেমেডি হচ্ছে স্টিম ইনহেলেশন, মানে বাচ্চাকে তোমরা স্টিম দিতে পারো। যদি বাচ্চা খুব ছোট হয়ে থাকে তাহলে স্টিমার কিনে নিতে পারো, যে যার ফলে যে স্টিমটা বেরোবে রুমে যেটা স্প্রেড করে যাবে, যেটা ওর নাক এবং মুখ দিয়ে ঢুকবে, সেটা কিন্তু গলার ইরিটেশনকে অনেক কমাবে। যদি কফ থাকে সে কফটাও কিন্তু বাচ্চারা তো আর বের করতে পারে না, গিলে নেয়,
গিলে নেওয়ার ফলে তার স্টুলের মাধ্যমে সেটা বেরিয়ে যাবে। এবং এটা হচ্ছে খুবই ভালো একটা রেমেডি। যদি তোমরা স্টিমার না কিনতে পারো তাহলে আরেকটা অপশন করতে পারো, বাথরুমে যদি হট শাওয়ার চালিয়ে দাও তাহলে দেখবে খুব গরম জল হলে বাথরুমটাও কিন্তু পুরোপুরি স্টিমে ভরে যায়। তো কিছুক্ষণ হট শাওয়ার চালিয়ে রেখে বাথরুমটা যখন স্টিমে ভরে যাবে সেই সময় শাওয়ার অফ করে বাচ্চাকে নিয়ে যদি কিছুক্ষণ থাকো তাহলে সেই স্টিম কিন্তু বাচ্চাদের নাক এবং মুখ দিয়ে ভেতরে যাবে, এবং তার ফলে কিন্তু কফ যদি তৈরি হয়ে থাকে বাচ্চাদের তাহলে সেটা কিন্তু পেটের মধ্যে চলে যায়, এবং বাচ্চারা যখন স্টুল পাস করে তখন সেই স্টুলের মাধ্যমে কিন্তু কফ বেরিয়ে যায়। আরেকটা খুব গুরুত্বপূর্ণ হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেটা আমাদের অনেক জেনারেশন টু জেনারেশন বয়ে আসছে। সেটা হচ্ছে একটা চামচের মধ্যে একটুখানি ঘি নিয়ে সেটাকে যদি আমরা গরম করে নিই, এবং সেই গরম ঘি হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে নিয়ে ভালোভাবে যদি গলায় বাচ্চাদের লাগিয়ে দেওয়া হয়, ঠিক এই পোর্শনটায় যেখানে সাধারণত আমাদের টনসিল থেকে থাকে, বাচ্চাদের ক্ষেত্রে তো সেটা তোমরা ডিনোট করতে পারবে না, তো গলার এই জায়গাটায় যদি ভালোভাবে লাগিয়ে দিই তাহলে দেখবে বাচ্চা কিন্তু অনেকটা রিলিফ পায়। ওদের কাশতে কাশতে গলাটা ভীষণ ব্যথা করে, ইরিটেশন হয়, একটা টায়ার্ড ভাব চলে আসে, সেটা অনেকটা দূর হবে এবং বাচ্চা রিল্যাক্স ফিল করবে। আরেকটা যেটা আমি তোমাদের সাথে হোম রেমেডি শেয়ার করতে চাই সেটা হচ্ছে সর্ষের তেলের মালিশ। সর্ষের তেল হালকা গরম করে নিয়ে তাতে জোয়ান এবং রসুন যদি ভালোভাবে দিয়ে ফুটিয়ে নাও, এবং তারপর যদি সেটা হোল বডিতে ম্যাসাজ করে নাও, বিশেষত গলায়, চেস্টে, ব্যাকে, হাতের তালুতে, পায়ের তালুতে যদি ভালোভাবে ম্যাসাজ দিয়ে দাও, এবং চেষ্টা করবে ম্যাসাজ দেওয়ার পর বাচ্চা যেহেতু খালি গায়ে থাকে ম্যাসাজের সময়, অয়েল ম্যাসাজের সাথে, যাতে ফ্যান বা এসি, ফ্যান চললেও সেটা যেন খুব স্পিডে না যায় এবং এসি যেন না চলে, যাতে সেই গরম ভাবটা শরীরের মধ্যে ঢোকে, এবং যার ফলে কি হবে, কফ যদি তৈরি হয়ে থাকে সেই কফটা কিন্তু অনেকটা রিলিফ হয়ে যায়। ম্যাসাজের ফলে আমাদের কফটা কিন্তু অনেকটা রিলিজ হয়ে যায়। তো এটা আমি বিশেষ করে আমার মেয়ের ক্ষেত্রে তো ভীষণভাবে করি। তবে একটা কথা বলি, অনেক বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সর্ষের তেল পেডিয়াট্রিশিয়ান পুরোপুরি বারণ করে থাকে। আমরা সব বাচ্চার ক্ষেত্রেই করে থাকি সর্ষের তেল বারণ, কিন্তু এটা একটা ঘরোয়া পদ্ধতি, তোমরা ট্রাই করতে পারো। যদি কোনো দিন সর্ষের তেল না ট্রাই করে থাকো তাহলে আমি বলবো বাচ্চার কোনোয়ের কাছে বা হাঁটুর কাছে একটু সর্ষের তেল লাগিয়ে দেখবে একদিন যে র্যাশ বেরোচ্ছে কিনা। যদি দেখো র্যাশ না বেরোয়নি তাহলে তার মানে এটা বাচ্চার ক্ষেত্রে শ্যুট করবে, তোমার বাচ্চার ক্ষেত্রে। আর যদি দেখো র্যাশ বেরিয়েছে তাহলে অবভিয়াসলি আমরা সর্ষের তেল গরম করে লাগাবো না। সেক্ষেত্রে তোমরা যে বেবি অয়েলই মাখাও সেই বেবি অয়েলটাই গরম করবে সাথে জোয়ান এবং রসুন দিয়ে, যেটা কি করবে বাচ্চার শরীরকে আরও বেশি ওয়ার্ম করবে, এবং ভালোভাবে অয়েল ম্যাসাজ করে বাচ্চাকে 1 ঘন্টা একটু রাখবে, তারপর হালকা গরম জল দিয়ে যদি স্নান করিয়ে দাও দেখবে বাচ্চা অনেকটা রিলিফ পাবে। এটা মেনলি আমার মেয়ের ক্ষেত্রে ভীষণভাবে কাজে দেয়। আমার পরের রেমেডিটা হচ্ছে তুলসীর সিরাপ বলতে পারো, হোমমেড তুলসী সিরাপ। তোমরা কি করবে, কয়েকটা তুলসী পাতা নিয়ে সেটাকে থেতো করে তার রস বের করে নেবে, আদা থেতো করে তার রস বের করে নেবে, এবং সাথে মধু অ্যাড করতে পারো। সেই অ্যাড করে সেই যে মিক্সচারটা সেটা রাত্রেবেলা দিতে পারো এবং সকালবেলা দিতে পারো, দুবার বাচ্চাকে দিতে পারো। তবে হ্যাঁ, 1 বছর যদি না হয়ে থাকে তাহলে মধু অবশ্যই অ্যাড করবে না। যদি বাচ্চা সলিড জার্নি স্টার্ট করে থাকে বাট বাচ্চার হয়তো 1 বছর হয়নি, সেক্ষেত্রে শুধুমাত্র তুলসী পাতা আর আদা রস বার করে সেটাকে চামচে মিক্সড করে বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারো। এতে কিন্তু ওদের অনেক গলায় রিলিফ হয়, এবং তুলসীর উপকারিতা, আদার উপকারিতা তো আমরা খুব ভালোভাবে জানি। আর যদি 1 বছর পেরিয়ে গিয়ে থাকে তাহলে মধু সামান্য পরিমাণে দিতে পারো, কারণ মধু কিন্তু আমরা জানি আমাদের থ্রোটে যে কোনো ইরিটেশন হলে কিন্তু মধু একটা রিলিফ দেয় আমাদেরকে। তো সেক্ষেত্রে 1 বছর পেরিয়ে গেলে তুলসীর রস, আদার রস এবং মধু মিক্সড করে বাচ্চাকে দিনে 2 বার, সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বাচ্চাকে দিতে পারো। আমার নেক্সট হোম রেমেডি হচ্ছে বাচ্চাকে যদি ঘুমানোর সময় বালিশ মাথায় দিয়ে একটু ওপরের দিকে তুলে শোয়াও, তাহলে কিন্তু দেখবে বাচ্চার ঘুমের মধ্যে কাশি হচ্ছে না। অনেক সময় কি হয়, আমরা যখন বাচ্চাকে কোনো ফ্ল্যাট পজিশনে শোয়াই সেই সময় কি হয়, বাচ্চার নাকের মধ্যে মিউকাস জমতে থাকে, এবং তার ফলে সেটা নাক থেকে গলায় এসে নিয়ে এক জায়গায় জমা হতে থাকে, এবং বাচ্চাদের একটা ব্রিদিং প্রবলেম শুরু হয়। সেই ব্রিদিং প্রবলেমের জন্য তারা সেই মিউকাসটাকে বার করার জন্য বারবার কাশতে থাকে, এবং একটা স্লিপ ডিস্টারবেন্সের তৈরি হয়। সেক্ষেত্রে যদি তোমরা বাচ্চাদের মাথাটা উঁচু করে এভাবে যদি শোয়াও, খুব বেশি না, সামান্য, সেক্ষেত্রে নিজেরাই বুঝতে পারবে যে কোনটায় বাচ্চা কমফোর্ট ফিল
ফিল করছে সেভাবে যদি শোয়াও তাহলে বাচ্চার ব্রিদিংয়ে প্রবলেম হবে না, তাদের এয়ারওয়েটা ক্লিয়ার থাকবে এবং যার ফলে তারা নর্মালি ব্রিথ নিতে পারবে। তো মেনলি আমাদের মোটো হবে শোয়ানোর সময় যাতে এয়ারওয়ে ক্লিয়ারেন্সটা থাকে সেটার দিকে খেয়াল রাখা, তাতে বাচ্চাদের কি হবে, কাশি হবে না এবং ওদের ঘুমে কোনো রকম ডিস্টার্ব আসবে না। নেক্সট হচ্ছে আমাদের ঘরের যে এয়ার, সেই এয়ারটা ময়েস্ট রাখতে হবে। ঘরের দরজা জানলা খোলা রাখো যাতে ঠিকভাবে হাওয়া পাস হয় এবং বাচ্চাকে যখন কাশবে তখন এই সমস্ত রেমেডির সাথে সাথে ওর এনভায়রনমেন্টটা চেঞ্জ করার চেষ্টা করবে। মানে যদি ঘরে থাকে বাইরে নিয়ে যাও, বাইরে থাকলে অন্য জায়গায় নিয়ে যাও, যাতে ওদের হাওয়ার মধ্যে ওই ময়েসটা পায়, যার ফলে বিশেষ করে এটা শুকনো কাশির ক্ষেত্রে হয়ে থাকে। অর্থাৎ বুকে হয়তো কোনো কফ জমেনি কিন্তু কাশি হচ্ছে, বারবার গলায় কিছু একটা ইরিটেশন হচ্ছে, সেই সময় কিন্তু বাচ্চাদের ভীষণভাবে একটা ময়েস্ট এয়ারের দরকার হয়। তো যদি এনভায়রনমেন্ট চেঞ্জ করো তাহলে দেখবে বাচ্চা কিন্তু কাশিটাও অনেক সময় ডিফার করে। এবং আমার নেক্সট রেমেডি হচ্ছে হলুদ মেশানো দুধ। যদি 1 বছর হয়ে থাকে, বাচ্চা যদি মিল্ক নিয়ে থাকে, তাহলে আমি বলবো 1 চুটকি, একদম ছোট্ট 1 পিঞ্চ জাস্ট হলুদ মিশিয়ে, হলুদ মিক্সড করা দুধ বাচ্চাকে দাও। কারণ হলুদ খুব ভালো একটা অ্যান্টিবায়োটিক, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, যেটা আমাদের কোনো ক্ষতি করবে না বাচ্চাদের। এবং হালকা গরম দুধ সাথে হলুদ মিশিয়ে খেলে কিন্তু কফটাও রিলিফ হয় এবং বাচ্চাদের গলার ইরিটেশনটাও অনেক কমে। এছাড়া তোমরা হোম রেমেডি হিসেবে কিন্তু গুড় দিতে পারো। বাচ্চা যদি ভীষণ কাশি হতে থাকে বাচ্চার, তাহলে সেক্ষেত্রে কিন্তু অল্প সামান্য পরিমাণের গুড় ওদের দিতে পারো। তার ফলে কি হবে, ওদের মানে থ্রোটটা ভীষণভাবে আরাম পাবে, রিলিফ পাবে। যদি 8 মাস পেরিয়ে গিয়ে থাকে এবং বাচ্চা কাশির সমস্যায় ভোগে, তাহলে অবভিয়াসলি দিতে পারো। দেখো, নর্মাল ক্ষেত্রে আমি কখনোই বলবো না 1 বছর আগে চিনি বা গুড় বা কোনো ধরনের মিষ্টি জাতীয় দ্রব্য দাও। কিন্তু যদি বাচ্চার প্রচণ্ড কাশি হচ্ছে দেখছো, তাহলে কিন্তু রিলিফের জন্য আমরা সামান্য পরিমাণের গুড় দিতে পারি। গুড়ের মধ্যে এমনিতেও প্রচুর পরিমাণের উপকারিতা রয়েছে। তো গুড় আমি তোমাদের রিকমেন্ড করবো, সামান্য পরিমাণের গুড় তোমরা বাচ্চাকে দিতে পারো, তার ফলে বাচ্চা আরাম পাবে। নেক্সট আমি যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে লিকুইড ডায়েট। এই সময় বাচ্চাকে লিকুইড ডায়েটের মধ্যে রাখো। লিকুইড ডায়েটের কথা আমি আগেও বললাম, আবারও বলছি, এই সময় কিন্তু বাচ্চারা খেতে চায় না, কারণ ওদের খাওয়ার কোনো ইচ্ছে থাকে না। সর্দি কাশিতে একটা অস্বস্তি ভাব থাকে, প্লাস গলায় একটা ইরিটেশন থাকে, সব মিলিয়ে ওরা খেতে চায় না। সে সময় তোমরা খিচুড়ি দিতে পারো একটু নরম করে, যাতে ওরা ইজিলি গিলে ফেলতে পারে, এবং হালকা গরম দেবে যাতে ওদের গলাটাও রিল্যাক্স ফিল করে। তো এই সবটা হচ্ছে হোম রেমেডি, যেগুলো তোমরা খুব সহজে করতে পারো। এবার আমি আমার এক্সপিরিয়েন্স বলবো তোমাদেরকে এইসব হোম রেমেডির ব্যাপারে। যখন শীত থেকে গরম পড়ছিল, এরকম একটা ট্রানজিশনের টাইমে আমার মেয়েরও কিন্তু হালকা কাশির মতো আমি দেখেছিলাম। তোমরা প্যারেন্ট হিসেবে অ্যাজ এ প্যারেন্ট ফিলই করতে পারবে, যেহেতু বাচ্চাকে একদম জন্ম থেকে নার্চার করে আসে বাবা মা বা তার কেয়ার গিভার, তারা বুঝতেই পারবে যে বাচ্চার মধ্যে হয়তো বা সর্দি বা কাশি একটা প্রবলেম শুরু হতে যাচ্ছে বা হালকা শুরু হয়েছে। সেই সময় থেকে হোম রেমেডিগুলো স্টার্ট করতে বলবো আমি, কারণ হোম রেমেডি কিন্তু রাদার দ্যান অ্যান্টিবায়োটিক তুলনামূলক স্লো কাজ করে। সেই জন্য যখনই বুঝতে পারবে বাচ্চার সর্দি কাশির মতো প্রবলেম আসতে চলেছে বা আসছে হালকা, তখন থেকেই শুরু করে দাও এবং ওয়েট করবে শুরু করে দেওয়ার 5-6 দিন পর্যন্ত। তারপরেও যদি না কমে, তাহলে কিন্তু তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যেতেই হবে। এগুলোর সাথে সাথে তোমাদের খেয়াল রাখতে হবে বাচ্চার ঠিকমতো ভ্যাকসিনেশন হয়েছে কিনা, প্রপারলি বাচ্চা যেন ভ্যাকসিনেটেড থাকে, এবং তাদের ডায়েটের মধ্যে ভীষণভাবে খেয়াল রাখতে হবে প্রত্যেক দিন যা ডায়েট আমরা দিচ্ছি তার মধ্যে ও ইমিউনিটি বুস্টিং খাবার পাচ্ছে কিনা, যার ফলে ও ন্যাচারাল ইমিউনিটি বুস্ট আপ হয়। এবং তোমরা খেয়াল রাখবে বাচ্চা যখন বাইরে থেকে ঘরে ফিরছে, আউটডোর যে কোনো অ্যাক্টিভিটি করে, পার্কে গিয়ে বা ঘুরতে গিয়ে বাড়ি ফিরছে, বাচ্চার হাত যেন প্রত্যেকবার ধুয়ে দাও, কারণ ওরা বিভিন্ন ধরনের জিনিস ধরে থাকে, যার ফলে বিভিন্ন ভাইরাস অ্যাটাক হতে পারে। এছাড়া যদি বাড়িতে কেউ অসুস্থ হয়ে থাকে, বাড়িতে কারোর হয়তো সর্দি কাশি হয়েছে, তাহলে তার কন্ট্যাক্টে বাচ্চাকে রেখো না। সেটা একটা মা হিসেবে সেইটা তোমাদের অ্যাসিওর করতে হবে যে বাচ্চা যেন, যার সর্দি কাশি বা ফ্লু রিলেটেড কোনো ইনফেকশন হয়েছে, তার সংস্পর্শে যেন বাচ্চা না যায় সে যতদিন না ঠিক হচ্ছে। কারণ বাচ্চাদের ইমিউনিটি খুব একটা যে ভীষণ একটা মানে অ্যাক্টিভ হয়ে থাকে তা তো না, তাদের সব থেকে তাড়াতাড়ি কিন্তু ভাইরাস বা ইনফেকশন অ্যাটাক করে। তো সেই জন্য আমাদের অ্যাসিওর
থাকতে হবে এ বিষয়ে যে বাচ্চা যেন কোনো এইরকম ভাইরাস বা ইনফেকশনের টাচে না আসে, যাতে বাচ্চা দূরে থাকে এই সমস্ত রিজনগুলো থেকে। বাচ্চাকে স্মোকি এরিয়ায় নিয়ে যাবে কম, যাতে স্মোক বাচ্চারা বেশি পরিমাণ ইনহেল করতে না পারে। তো এই সমস্ত হোম রেমেডি ট্রাই করলে আশা করি কাশির প্রবলেম থেকে তোমরা রিলিফ পাবে। শুধু সার্টেন অ্যামাউন্ট অফ কেস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সাচ অফ দ্যাট, এই সমস্ত কেসের ক্ষেত্রে কিন্তু রিলিফ পাওয়া সম্ভব না, কারণ এর প্রবলেমটা রুটটা একদমই কমপ্লিটলি অন্য রুট। তো আমাদের চেষ্টা করতে হবে যদি এ ধরনের কিছু হয় তাহলে একদম রুট থেকে সেই জিনিসটাকে বাদ দেওয়ার, যাতে বাচ্চার কাশি না হয় বা ফার্দার কোনো প্রবলেম না হয়। তো যদি দেখছো যে বাচ্চা কমছে না, বাচ্চা খুব ইরিটেট হচ্ছে, তো তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যাও, পেডিয়াট্রিশিয়ানের কাছে যাও এবং গিয়ে সঠিক ট্রিটমেন্টে আসো এবং বাচ্চাকে খুব ভালো রেখো। আশা করছি ভিডিওটা খুব ভালো লেগেছে। এখানে অনেক হোম রেমেডি আমি বলেছি যেগুলো প্যারেন্টিংয়ে আমাদের খুব বেশি হেল্প করবে। আশা করছি ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হয়েছে। যদি ভালো লেগে থাকে কিছু তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলের সমস্ত ভিডিও যদি দেওয়া মাত্রই পেতে চাও তাহলে তো তোমরা জানোই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখতে হবে, বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে, যাতে সব ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশনে যায়। তো সকলে ভালো থাকবে, আনন্দে থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।